হ্যালো গাইস, আজকে ঘরের বানানো স্পেশাল কী কী আছে চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে করলা ভাতে, এটা এগ পোজ, এটা হচ্ছে মটন কষা, এখানে আছে এক্সট্রা গ্রেভি, আর এটা লেবু শসা পেঁয়াজ। এগুলো চলো আজ টেস্ট করবো। কি সেন্ট ছাড়ছে। প্রথমে করলা ভাতেটা খাবো। দারুণ সেন্ট। হেভি সেন্ট, একদম ফাটাফাটি।